হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে বানাবো দই বেগুন। তো তার জন্যই প্রথমে দইয়ের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য সরষের তেল দিয়ে দইটাকে মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে এদিকে রিফাইন্ড অয়েল দিয়ে বেগুনটাকে ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজবো, যাতে খেতে বেশি ভালো হয়। তো আমি ওদিকে বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি। এরপরে ফ্রাইং প্যানে দিয়ে দেবো একটুখানি ঘি। তো ঘিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পর যখন সুন্দর গন্ধ বেরোবে, তো তার মধ্যে দিয়ে দেবো আবার টমেটো কুচি। টমেটো কুচিটাকে একদম নরম করার জন্য এর মধ্যে একটু লবণও আমি অ্যাড করে দেবো। লবণটা এখানে অ্যাড করার পর তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা না গলে যাচ্ছে। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো হচ্ছে একটু সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা না ধরে না যায়। মশলাটা যখন একদম কষানো হয়ে যাবে, তো তার মধ্যে দিয়ে দেবো এবার ধনেপাতা কুচি দেবো আর দেবো 3টে কাঁচা লঙ্কা। তোমরা এখানে লঙ্কার পেস্টও দিতে পারো। তো তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি টক দইটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এরপর আমি এখানে একটু জল অ্যাড করে দেবো। তো জলটা দেওয়ার পর এখানে আমি 5 থেকে 10 মিনিটের জন্য এখানে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। তো বেগুনগুলো দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খোলার পর আমাদের দই বেগুন একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দই বেগুনটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, ভীষণ টেস্টি হয়। তো চলো আজকের মতো বাই। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।